পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার মোড় থেকে পায়রাকুঞ্জ ফেরিঘাট পর্যন্ত 532 মিটার দীর্ঘ ও 5.5 মিটার প্রস্থের সড়কের 3টি অংশ সংস্কারে 75 লাখ টাকা বরাদ্দ দেয় সড়ক ও জনপথ বিভাগ। সংস্কার কাজ দেওয়া হয় মেসার্স আবেদ মনসুর কনস্ট্রাকশন নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে। এলাকাবাসীর অভিযোগ, নিয়মনীতি না মেনে মানহীন সামগ্রী দিয়ে সংস্কার করা হচ্ছে সড়কটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে রাস্তায় বিটুমিনের স্তর না দিয়ে কার্পেটিং শুরুর দৃশ্য। সে সময় বাধা দেয় স্থানীয়রা। রাস্তায় টান দিলে খোয়া উঠে যায়, দেখেন অবস্থাটা কি। রাস্তায় পেজ দিয়ে আদিনছি, এগুলো কি কাজ? এতে দুর্ভোগই থেকে যাইবে। রাস্তার উপরে লিপ দিয়ে গেছে, এই যে আমার পেজ দেয় নাই, পেজ হালকা দিয়ে পেজের উপরে হালকা অল্প খোয়া দিয়ে চলে গেছে, নিচে কোনো পাথর দেয় নাই, কিচ্ছু দেয় নাই। এই রোডে যে ট্রাক চলে, বৃষ্টি নামলেই রাস্তা উঠতে আবার ভাঙ্গে যেরম তেরম হয়ে যাবে। এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও সাড়া পাওয়া যায়নি। তবে সংস্কার কাজে অনিয়ম হওয়ার বিষয়টি স্বীকার করেছে সড়ক বিভাগ। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। একটা দুষ্ট চক্র ফর দ্য টাইম বিং দুষ্টুমি করেছে। রাস্তাটা আমি নিজে সুপারভিশনে নিয়ে নেব, ইনশাল্লাহ 100% পারফেক্ট কাজই আপনারা দেখবেন। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করে খুলনা ও বরগুনাগামী শত শত ছোট বড় যানবাহন। সময় সংবাদ, পটুয়াখালী।